এখন যদি এখানে টাচ করি তাহলে দেখুন কি হয়। এমন কোনো লোক হয়তো কমই আছে যার কোনো কিছু চুরি হয় নাই। চুরির ভয়াবহতা দেখে মাঝে মাঝে আমাদের মনে হয় যে মূল্যবান যত সব জিনিসপত্র আছে সব কিছুই চুরের, আমরা কেবল পাহারা দেই। আমরা যাতে আরও স্মার্টলি পাহারা দিতে পারি সেজন্য আজকে আমার এই ভিডিওটি। তো আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব একটা সিকিউরিটি অ্যালার্ম তৈরি করে কিভাবে আমার মূল্যবান জিনিসপত্র চোরের হাত থেকে সুরক্ষিত রাখতে পারি, নিরাপত্তা বৃদ্ধি করতে পারি স্মার্ট ডিভাইসের সাহায্যে। আপনি যদি বিডিমিট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে বিডিমিট চ্যানেলের সবার আগে সর্বশেষ ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই, দেখি কিভাবে তৈরি করতে হবে একটি সিকিউরিটি অ্যালার্ম। তো আসছি আবার ইন্ট্রোর পর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি টেবিল ল্যাম্প। এটা অবশ্য ভেঙে গেছে এবং অনেক ধুলা পড়ে গেছে এর উপরে। এই টেবিল ল্যাম্পটার ভিতরে চমৎকার একটা সার্কিট আছে যেটাকে বলে টাচ সুইচ সার্কিট। দেখুন এখানে টাচ করলে টেবিল ল্যাম্পটা জ্বলতেছে। তো বন্ধুরা এই টাচ সুইচের মাধ্যমেই তৈরি করব একটি সিকিউরিটি অ্যালার্ম, যেটি আপনার মূল্যবান সম্পদকে আরও একটু বেশি নিরাপত্তা দিবে। প্রথমে যা করব তা হলো এই টেবিল ল্যাম্পটা থেকে সার্কিটটা খুলে নিব। বন্ধুরা এই হলো সার্কিটটি। তো এই সার্কিটটিতে লেখা আছে আপনার, এটা হচ্ছে একটা টাচ সুইচ এসি 110 থেকে 220 ভোল্ট পর্যন্ত। এটি 40 ওয়াট থেকে 100 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে। আর উল্টো দিকে একটা ডায়াগ্রাম দেওয়া আছে। তো ডায়াগ্রামের সাথে কালার ম্যাচ করে কানেকশানটা করতে হবে, সেই জন্য আমি একটা 2 পিন নিব এবং টেপুনের যে দুইটা তার আছে সেটা এই ডায়াগ্রামটা দেখে কানেকশানটা করব। দেখুন বন্ধুরা এখানে আমি 40 থেকে, এখানে যেহেতু এটা এই সার্কিটে লেখা আছে যে 40 থেকে 100 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে, সেজন্য এখানে আমি 40 ওয়াটের একটা বাল্ব যুক্ত করেছি। এখানে চাইলে 40 থেকে 100 ওয়াট ক্ষমতা সম্পন্ন যে কোনো এসি ডিভাইস ব্যবহার করা যেতে পারে। এটা হতে পারে অ্যাডাপ্টার, হতে পারে বাল্ব বা অন্যান্য যে কোনো কিছু। এই সার্কিটটিতে 4টি ফাংশন আছে। আসলে একটা হচ্ছে 1 2 3 এভাবে রেগুলেটর হবে 3টা এবং আরেকটি দিয়ে অফ হবে। তো সবগুলোই হবে টাচের সাহায্যে। তো এই হলুদ যে তারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টাচের কাজ করবে। আর এখানে দেখতে পাচ্ছেন সাদাটা এবং কালো যেটা আছে সেটা প্লাগের সাথে যুক্ত করেছি এবং লাল যেই তারটা আছে সেটা লোডের সাথে যুক্ত করে দিয়েছি এবং একটা সাদা থেকে আমি
একটা গ্রাউন্ডিং দিয়ে দিলাম, একটি প্রান্তে সাদা দিলাম এবং আরেকটি প্রান্তে এই লোডের লাল তারটা দিয়ে দিলাম। তো অবশ্যই এগুলো টেপিং করে রাখবেন। এখন যদি বিদ্যুৎ সংযুক্ত করি তাহলে দেখুন, তো এই হলুদ যে তারটা আছে সেটা যেহেতু টাচ, তো এখানে টাচ করলেই এই বাল্বটা জ্বলে ওঠার কথা। দেখুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, তো অন হচ্ছে, অফ হচ্ছে এবং রেগুলেটরে 4বার টাচ করলে 4 রকম কাজ করতেছে। স্টার্ট হলো, একটু বাড়লো, আর একটু বাড়লো এবং বন্ধ হলো। তো এইটাই হলো এই সিকিউরিটি অ্যালার্ম তৈরি করার মূল যে সার্কিটটা, সেটাই হলো এটা। এখানে 100 ওয়াটের একটা বাল্ব যুক্ত করব। দেখুন, আপনি যদি বৈদ্যুতিক যন্ত্রপাতিতে পারদর্শী না হন তাহলে কখনোই বাড়িতে করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। তো এখানে একটা আমি সিকিউরিটি অ্যালার্মের জন্য ব্যবহার করব অ্যাডাপ্টার, 220 ভোল্ট থেকে 12 ভোল্ট অ্যাডাপ্টার ব্যবহার করব। তো বাল্বের যেভাবে কানেকশন করেছি ঠিক সেভাবেই অ্যাডাপ্টারের কানেকশনটাও করব। এখন এই অ্যাডাপ্টার থেকে ডিসি বাল্ব জ্বালাতে পারি। তো এটা যেহেতু এসি থেকে ডিসিতে কনভার্ট করা হয়েছে, তো তারতম্যটা রেগুলেটরটা খুব বেশি চোখে পড়ছে না, এটাই হবার কথা। এখন এই বাল্বের স্থলে যদি আমি একটি 12 ভোল্ট হর্ন ব্যবহার করি, দেখুন এটা একটি হর্ন, এটা 12 ভোল্টে চলে, এটা অটো রিক্সার একটা হর্ন। এখন যদি এখানে টাচ করি তাহলে দেখুন কি হয়। এই হর্নটা বাজতেছে টাচ করার সাথে সাথে। তো এটাই হলো মূল বিষয়। তো এই যে টাচের তারটা আছে সেটা, তো বন্ধুরা সাধারণত চোর সব সময় তালা ভাঙার চেষ্টা করে, তালা ভেঙে কোনো কিছু চুরি করার চেষ্টা করে সবচাইতে বেশি। তো এখানে যা করব, এখন যদি আমি এই টাচের সাথে এটা যুক্ত করি, এখন যদি আপনার অনুপস্থিতিতে কেউ তালা টাচ করে বা ভাঙার চেষ্টা করে বা খোলার চেষ্টা করে তাহলে দেখুন কি হয়। যদি কোনো চোর আসে সেক্ষেত্রে এই অ্যালার্মটা বাজার সাথে সাথেই দৌড় দিবে, এটা আমি নিশ্চিত। কারণ সে তো জানতেছে না যে আপনার এখানে কি সেট করা, সে ঘাবড়িয়ে যাবে যে আসলে এখানে অনেক কিছু নিরাপত্তা ব্যবস্থা আছে। যদি এটাকে খোলার চেষ্টা করে তাহলে এটা খুললেও আসলে বাঁচতেছে। যদি ভাঙার চেষ্টা করে সেক্ষেত্রে মেটাল কিছু এটা ব্যবহার করতে হবে। তো মেটাল কিছু যদি ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই টাচ লাগবে, সেই টাচ লাগার সাথে সাথে অ্যালার্মটা বেজে উঠবে। তো এই সবগুলোকে আমি একসাথে সেট করব। দরজায় তালা লাগানোর যে হ্যাবজল বা সিটকিনি যাই বলি না কেন, সেটা আসলে লোহার হয়ে থাকে। তো লোহাতে যেহেতু টাচ করলে আপনার অ্যালার্মটা বেজে উঠবে, সুতরাং একটা দরজায় কিভাবে এটা সেট করতে হবে টোটাল প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই কানেকশানটা আসলে কিভাবে করতে হবে তার টোটাল ডায়াগ্রাম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখতে পারেন, তাহলে আপনার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। আর যদি দামের কথা বলেন, এই অ্যাডাপ্টারটা সর্বোচ্চ নেবে আপনার 2 থেকে 250 টাকা, 220 থেকে 12 ভোল্ট অ্যাডাপ্টার। এই হর্নটার দাম আছে 50 থেকে 70 টাকা সর্বোচ্চ। আর এই সার্কিটটা 3 থেকে 350 টাকা নিতে পারে। আর যদি আপনার টেবিল ল্যাম্প থাকে তাহলে তো কোনো কথাই নেই। টাচ সুইচ আছে এরকম একটা টেবিল ল্যাম্প লাগবে, অন্যথায় আপনি এটা তৈরি করতে পারবেন না। যদি আপনার অবর্তমানে কোনো কিছুতে আপনার ডয়ার হতে পারে অথবা আপনার রুমের দরজা হতে পারে, যে কোনো স্থানে আপনি এটা লাগাতে পারেন যেখানে আপনি ছাড়া অন্য কেউ
এটাকে টাচ করে না বা সম্ভবত করবে না, আর করলেও অসৎ উদ্দেশ্যে টাচ করবে, সেই ক্ষেত্রে আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। তাহলে আপনার নিরাপত্তার বিষয়টা আরও অনেক বেশি বেড়ে যাবে। যত ভালো মানের তালাই হোক, তা অনেক চেষ্টার পর একটা সময় আসলে ভেঙেই যায়। তো এইটা সিস্টেমটা আপনার যে কোনো তালা লাগাতে পারেন, খুব ভালো তালা হতে হবে তেমন কোনো কথা নাই, আপনার যে কোনো ধরনের তালা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যদি টাচ করে তাহলেই এই অ্যালার্মটা বেজে উঠবে এবং চোর দৌড়ে পালাবে। এই কার্ডটির মধ্যে ওই টাচ সুইচ এবং এই অ্যাডাপ্টারটা সেট করব। এই হর্নটা আছে যেটা, এই হর্নটি অবশ্য আপনার সুবিধাজনক একটা স্থানে দিবেন, যাতে করে কখনোই এটা বেজে উঠলে হঠাৎ করে কেউ এটা ডিসকানেক্ট না করতে পারে, সেজন্য। আর অবশ্যই এখানে একটা সুইচ ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি যখন চাইবেন তখনই যাতে সুইচটা অন করে রাখতে পারেন এবং চাইলে অফ করে রাখতে পারেন, অথবা টুপিন ব্যবহার করলেও পারেন, সেটা আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এটা আমি এখানে গ্লুগান দিয়ে আটকিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা দরজা আছে। এপাশে বোল্ট লাগানো আছে, তো এই বোল্টের সাথে আমি ওই ডিভাইসের যে টাচ লাইনটা আছে সেটা এখানে যে কোনো একটার সাথে আমি যুক্ত করে দিব। বন্ধুরা এই হলো ডিভাইসটি। এটার যে হর্নের তারটা আছে সেটা অনেক বড় করে দিয়েছি, যাতে আমার সুবিধাজনক স্থানে এটা সেট করতে পারি। মনে রাখবেন এটাকে সবসময় দরজার পেছনে সেট করার চেষ্টা করবেন, কারণ সামনের সাইডে সেট করলে দেখা যায় যে এটা দেখা যাবে, তো পিছনের সাইডে এটা দেখা যাবে না। দেখুন দরজাটা যদি এদিকে খুলে, সেক্ষেত্রে আপনি কখনোই এদিকে লাইন দেওয়ার চেষ্টা করবেন না, এদিকে লাইনটা দিবেন না, লাইনটা দিবেন অপোজিট সাইডে। যেদিকে দরজাটা খুলবে সেদিকে লাইনটা দিবেন, সেক্ষেত্রে আপনার লাইনটার আর কোনো সমস্যা হবে না। যেহেতু আমি এখানে পরীক্ষামূলকভাবে চালাচ্ছি, সুতরাং আমি স্পিকারটা নিচে রেখে দেবো। এই লাইনটা যে আছে টিপের সাহায্যে আটকিয়ে নিব। তো এখানে আমি একটা মাল্টি ব্যবহার করেছি, দেখুন কানেক্ট করতেছি। টাচ সুইচের কাজ করবে এই তারটা, দেখুন এখন টাচ করলে কাজ করতেছে। এখানে যে চারটা বোল্ট আছে এর যে কোনো একটা খুলে নিব, খুলে আমি এই তারটা, এই টাচের তারটা যুক্ত করব। দেখুন এখান থেকে যে টাচের তারটা আছে সেটা এই যে কোনো একটা বোল্টের সাথে যুক্ত করে দিয়েছি। এই চারটার যে কোনো একটা বোল্টে আমার টাচ করলেই হর্নটা বেজে ওঠার কথা। এখন এইটার যে কোনো এক প্রান্তে যদি টাচ করি তাহলে এই হর্নটা বেজে উঠবে। দেখুন এবার ফাইনাল পরীক্ষা করব আমি তালা দিয়ে, যে আসলে চলছে কি চলছে না। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই
স্পিকারটা নিচে রেখেছি, আপনারা এমন এক স্থানে রাখবেন যেখানে কেউ সহজে স্পিকারটা খুলে রাখতে না পারে। আর অবশ্যই আপনার হাতের কাছে এটা একটা গোপনীয় স্থানে একটা সুইচ রাখবেন। যখন আপনি রুম থেকে বেরিয়ে যাবেন তখন যাতে করে সুইচটা অন করে রাখতে পারেন, এবং রুমে আসার সময় অবশ্যই সুইচটা অফ করার পরে যদি তালাতে আপনি হাত দেন সেক্ষেত্রে কোনো হর্ন বাজবে না। আবার যখন রুম থেকে চলে যাবেন তখন সুইচটা অন করে রাখবেন, এবং যদি কেউ এর ভিতরে আপনার তালাটা ধরে বা এর যে কোনো এক স্থানে কেউ হাত দেয় সেই ক্ষেত্রে এই হর্নটা বেজে উঠবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই চ্যানেল সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল কোনো সমস্যা থাকলে আমাকে লিখতে পারেন। তো সেই জন্য আপনাকে ফেসবুক পেজে যেতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি লিখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।